হায় নদী, তুই যদি সত্যি সত্যি সাগরকে ভালোবেসে থাকিস তাহলে ভনিতা না করে কথাটা ওকে সরাসরি বল। আচ্ছা, ও তো কোনো কিছু শুনতে চায় না, বুঝতেও চায় না। তুই বল এখন আমি কি করি? কিন্তু তুই যা করছিস তা পাগলামি ছাড়া কিছুই না। তোর মনের কথাটা ওকে খুলে বল। ওই যে যাচ্ছে, তুই যা, আমি আড়ালে গেলাম। এই এই শোনো। ও তুমি? এই এই শোনো শোনো শোনো, একটা কথা শোনো যাও প্লিজ। কি এমন কথা? তোমার কোনো কথা শোনার ইচ্ছা আমার নেই। এভাবে বলছো কেন? আমি ইয়ে মানে ইয়ে তোমাকে আমি ভালোবাসি। তোমার জ্বালাতন আমি ঢের সহ্য করেছি, কিন্তু আর না। প্লিজ এখন তুমি আসতে পারো, নয়তো আমাকেই যেতে দাও। আমি না বুঝে যদি কোনো অন্যায় করে থাকি তাহলে আমাকে মাফ করে দাও, তবু এভাবে বলো না। এবার আমার কথা শোনো, তোমাকে আমার ভালো লাগে না, ব্যাস। দয়া করে আমাকে আর বিরক্ত করবে না। ইউ, তুমি তুমি কি মনে করো নিজেকে? খুব দেখে চটাং চটাং কথা বলছো। তুমি ভদ্রতা সীমা ছাড়িয়ে যাচ্ছ। সীমা দেখলে কি? হ্যাঁ, এখন দেখাচ্ছি মজা। আরে, এ কি অসভ্যতা? কি মনে করো তুমি নিজেকে? হ্যাঁ, কি মনে করো নিজেকে? আরে নিজেকে হ্যাঁ কি পারি মনে করো তুমি নিজেকে? নদী ছাড় বলছি। সাগর ভাই তুমি যাও প্লিজ। সিদ্ধ বালিকা। তোর জন্য তোর জন্য সব যাবে কোথায়, যাবে কোথায়? তোমাকে আমি ঠিকই দেখে নেব। এই বুঝি তোর প্রেম আলাপের নমুনা? তোকে দিয়ে কিচ্ছু হবে না। পিঙ্কি পিঙ্কি, ও কেন বোঝে না আমার মনের কথা? আমি যে অন্য মেয়েদের মতো ইনি বিনি কথা বলতে পারি না। ও শুধু আমার বাইরের রূপটাই দেখলো, ভেতরের মনটা দেখলো না। কিন্তু ওকে আমি ছাড়বো না, কিছুতেই না। যেমন করে হোক আমি আমার ভালোবাসা আদায় করে নেবই নেব। সেজে গুজে যাচ্ছিস কোথায়? এগুলো ধোবে কে? কেন তুমি? এই, আমাকে কি বাদি পেয়েছিস? নিজে ধো, নইলে তোর বাবাকে ধুতে বল। বেশ বলেছো, আমি আর বাবা কিনা কাপড় ধোবো? আরে আমরা কি ধোপা? তোরা ধোপার চাইতে অধম। একটা কাজের লোক জোগাড় করতে পারিস না, আবার লম্বা চওড়া কথা। এত হইচই কিসের? মা ছেলেতে কি হচ্ছে? হয়েছে আমার মাথা। এই কবিতা লেখা বাদ দিয়ে কাপড়গুলো ধুয়ে নিয়ে এসো। আর তুই রান্নাঘরে গিয়ে থালা বাসন মাজ। মমতা, তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। এটা তাহলে বোঝো দেখছি। শুনে রাখো, আমি একা আর গাধার খাটুনি খাটতে পারবো না। হয় একটা কিছু ব্যবস্থা করো, নইলে আমি আজই বাপের বাড়ি চলে যাব। তোমার যেতে হবে না, আমি চললাম। আরে আরে, যাচ্ছ কোথায়? যেদিকে দু চোখ যায়। এই শোনো বাবা, বাবা। ও মা, বাবা দেখে রাগ করে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। যাই, গিয়ে ফেরাই। বাপ বেটা দুজনে যেমন ফাঁকিবাজ তেমনি তেঁদো।